নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আজকের বিষয় হচ্ছে যে আপনি লাভবার্ডের খাবারের অপচয় কিভাবে কমাতে পারবেন। আমরা সাধারণত দেখি যে লাভবার্ড বা বাজিগর বা কোকাটেল এই ধরনের পাখি যারা খাবারের খোসা ছিলে খায়, তাদের মুখ থেকে খাবার অনেক সময় পড়ে যায় বা তারা ফেলে দেয়, সেটা কিন্তু আর খাওয়ার উপযুক্ত থাকে না। যদি ট্রেতে পড়ে যায় সেটা মল লেগে যায়। আমরা সাধারণত যদি সেটা উঠিয়ে দেই তাহলে কিন্তু সেটা রোগের কারণ হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লাভবার্ডটা আমি কিভাবে খাবার দিয়েছি, সেই পদ্ধতিটা আজকে আপনাদের দেখাবো যে এই পদ্ধতিতে খাবার দিলে আপনার খাবার নষ্ট হবে না। খুবই ছোট্ট একটা সুন্দর পদ্ধতি। আমি এই টিক্সটা ফলো করি, যার ফলে আমার খাবার নষ্টের পরিমাণটা খুবই কম, 10%-এরও কম হয়। তো চলুন দেখা যাক সেই পদ্ধতিটা কি। প্রথমে আপনি একটা প্লাস্টিক বাটি নেবেন। সেই প্লাস্টিকটা হতে হবে খুবই হার্ড প্লাস্টিক, যেন ওরা কামড়ে খেতে না পারে। খুবই পাতলা প্লাস্টিক দিলে অসুবিধা হতে পারে, ওরা কামড়ে খেয়ে ফেলতে পারে। লাভবার্ড বা কোকাটেল এদের ক্ষেত্রে প্লাস্টিক বাটি ব্যবহার করা যদিও উচিত নয়, কিন্তু হার্ড প্লাস্টিক নিচ্ছি আমি এটা। এবং সেখানে নিচ্ছি আর একটা ছোট্ট খাবার বাটি। বড় বাটির মাঝখানে ছোটো বাটিটা আমি স্থাপন করে নিয়েছি। একটু লোহা গরম করে একটা মাছ বরাবর ছিদ্র করে নেব। ছিদ্র করে দুইটা বাটিকে আমি ফিক্স করে নিলাম বাটিটাকে। এই হয়ে গেল আমার তৈরি করা। মাছের মাঝের যে বাটিটা আছে সেখানে খাবার থাকবে। তো দেখুন কমপ্লিট। এখন আমি খাবারটা দিচ্ছি, এর মধ্যে ধান দিচ্ছি এবং সূর্যমুখী বীজ দিচ্ছি। ওরা যখন এই বাটির কর্নারে দাঁড়িয়ে খাবে বা খোসা ছিলবে, এর আগে আপনি ভিডিওতে দেখেছেন বাটির কর্নারে দাঁড়িয়ে এসে খোসা ছিলতেছে, এবং খাবারটা যদিও পড়ে সেটা এই বাটির মধ্যেই পড়বে, বাইরে কোথাও যাবে না। চাইলে আপনি সেটাকে উঠে আবার ব্যবহার করতে পারবেন। তো আর এপাশের যে অংশটা ফাঁকা থাকবে, আপনি চাইলে সেটাকে সফট ফুড দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। আমি এখানে সাধারণত ছোলা গম দিয়ে থাকি, মাঝে মাঝে হাফ বয়েলড রাইসও দিয়ে থাকি। তো আপনি সেটা এখানে দিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের